আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে একটি এলজি ব্র্যান্ডের ফ্রিজের রিভিউ ভিডিও নিয়ে। দর্শক, দেখতে থাকুন, ভালো লাগলেও দেখুন, ভালো না লাগলেও দেখুন, কারণ দেখতে দেখতে একদিন ভালো লেগে যাবে আমার ভিডিওগুলো আপনাদের কাছে। আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেশনমূলক মনে হয়, আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং দয়া করে একটি সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একটি এলজি ব্র্যান্ডের ফ্রিজ, আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং খুলে খুলে দেখাবো। যেখানে যেখানে আপনাদের দরকার হয় এই ফ্রিজের ইনফরমেশন দেওয়া থাকে, যেখানে যেখানে আমি সেখানে বড় করে অনেকক্ষণ ধরে ক্যামেরা ধরে রাখবো। আপনারা দরকার হয় একটু পুশ করে দেখবেন। দর্শক দেখুন, এই হচ্ছে ফ্রিজের ডিপ সাইড। দেখুন দর্শক, অত্যন্ত সুন্দর একটি ডিজাইন করা ভিতরে ডিপ সাইডটির যে সাইডে, এটি হচ্ছে ফ্রিজের উপরের যে দরজাটা। ফ্রিজের দুইটা দরজা, উপরের এক সাইড দরজা ডিপ, মানে ডিপ যেই সাইডে সেই ওই দরজার সাথে দেখতে পাচ্ছেন দুটি তাক আছে। আপনারা এখানে ছোট পানির বোতল রাখতে পারবেন এবং তরল জাতীয় পদার্থ এখানে রাখতে পারবেন, দুধের প্যাকেট আর অন্যান্য প্যাকেটের জিনিস এখানে রাখতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন ভিতর সাইড, আপনাদের সুবিধার্থে আমি অনেকক্ষণ ধরে দেখাচ্ছি। এবং ফ্রিজের যে ইনফরমেশন থাকে দেখেন এখানে দেয়া আছে, আমি অনেকক্ষণ ক্যামেরা ধরে সুন্দর করে যাতে আপনারা বুঝতে পারেন এজন্য অনেকক্ষণ ধরে রাখলাম। আপনারা দরকার হয় আপনাদের সুবিধার্থে একটু পুশ করে ইনফরমেশনগুলো দেখবেন, তাতে আপনাদের অনেক কিছু বুঝতে ভালো হবে, আপনারা বুঝতে পারবেন। দর্শক, আমি এবার নিচের সাইডটি খুলে আমি অনেকক্ষণ ধরে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ফ্রেশ জোন, এটি একটি উপরে একটি ড্রয়ারের মতন ফ্রেশ জোন, নিচে আরেকটি ড্রয়ার, তাক, তিনটি তাক, আর নিচে হচ্ছে সবজি রাখার যে ড্রয়ারটা, এখানে আপনারা সবজি রাখতে পারবেন এবং আপনার যা মন চায় তাই রাখতে পারবেন। নিচে একটি ড্রয়ারের মতন আপনারা দেখুন। দর্শক, আমি একদম কাছে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আপনারা খুব ভালোভাবে দেখবেন। যদি আপনাদের এই ফ্রিজ কারো পছন্দ হয়, আমি অবশ্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেসটি দিয়ে দেব এবং দোকানের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে কিনতে পারবেন। দর্শক, আরেকটি কথা হচ্ছে, এই যে শোরুমটি, এই শোরুমে আপনারা 5% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটি সবসময়ের জন্য 5% ডিসকাউন্ট আপনারা পাবেন। অনেক দোকানে 15%, 10% ডিসকাউন্ট দিয়ে থাকে, কিন্তু সেটা আসলে সিজনাল। কিন্তু এখানে সিজনাল না, আপনারা যখন তখন আসলে 5% ডিসকাউন্ট পাবেন যে কোনো প্রোডাক্টে। দোকান ম্যানেজার যে কথা আমাকে বলেছেন, সেই কথার উপর ভিত্তি করে আমি কথাগুলো বলতেছি। দর্শক, এই ফ্রিজের দরজার উপরে অংশে আরও ইনফরমেশন আছে। এই এলজি মডেলের যে ফ্রিজটার মডেল নাম্বার, দাম সব কিছু দেওয়া আছে। আমি ওখানে ক্যামেরা ধরবো, আপনারা পুশ করে দেখে নেবেন। দর্শক, ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। একটি কথা বলি আমি, এই যে ইনফরমেশন ট্যাগ লাগানো আছে, তারপর হচ্ছে কম্প্রেসার ওয়ারেন্টি 10 বছরের, এটিও দেওয়া আছে। দর্শক, ভিডিও শেষ প্রান্তে আমি যে কথাটা বলতে নিয়েছিলাম, যে আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি অন্যায় হয়ে থাকে, ভাষাগত কোনো সমস্যা পেয়ে থাকেন, আপনারা অবশ্যই আমাকে মাফ করে দেবেন। এবং আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ইনফরমেশনমূলক মনে হয়, অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, আপনারা একটি সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, আসলে আমি একদমই নতুন, আপনারা সাবস্ক্রাইব না করলে আমি উৎসাহ পাই না। আপনারা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। দর্শক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন।